হু হু, কি সুন্দর। আমি এখন বসে টোটোর জন্য ওয়েট করব। ঘুম পাচ্ছে। যাই একটু জ্বালা দিয়ে দেখি। ও মা গো, কত বৃষ্টি পড়ছে। উফ, এত বৃষ্টি পড়ছে, এগুলো কি খাওয়া যায়? একবার চেটে দেখবো। তাহলে একবার চেটে দেখি। কি সুন্দর। ওয়াও, কিন্তু বৃষ্টি তো থামছেই না। টোটো আসবে তো, ও কি করবে? ও পরে দেখা যাবে, আমি বৃষ্টি দেখি। আমার না খুব ঘুম পাচ্ছে, ও বোধহয় আজকে আসবে না। আমি যাই গিয়ে ঘুমোই। পরে আসলে আবার ওকে গিয়ে দেখবো। আমার দিকে সারাক্ষণ ফোনটা ধরে রেখে আছে, আমি তো ঘুমোবো কি করে? তাহলে কি আমি দাঁড়াই ফোনের সামনে? আচ্ছা, আমি না বুঝতে পারছি হয়তো টোটো আসছে। যাই তো একবার কি দেখে আসছি। তাহলে কি আমি ফোনটা থেকে যাই? আমি আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু। হয়তো হয়তো আসছে। ও মা গো, কি সুন্দর ব্যাগের মধ্যে মাথায় নিয়ে আসছে। ব্যাগের মধ্যে খাবার টাবার আছে নাকি? ও মা গো, সাইডে কি একটা কুমড়ো নিয়ে যাচ্ছে। টোটো চলে এসেছে। যাই, আমি বল নিয়ে খেলবো। কে কে কে, এই একটা সামনে। আমিও বাজাবো, আমাকেও বাজাতে দে। বাজাতেই দেয় না, অপদার্থ।